আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। শুরুতে কি করতে চাচ্ছেন, আপনি কি পছন্দ করেন? ব্যাটিং পছন্দ করলাম। আচ্ছা, ঠিক ট্রেনে আপনি কত রান আশা করছেন? 120। 120 শুভকামনা আপনার জন্য। টসে পরাজয় বরণ করে এমন কেমন খারাপ লাগছে? না, টসে হেরে মন খারাপ করতে দিচ্ছি। তো বোলিং আমরা আগের বার বোলিং পেয়েছি, তো আগেরবার কনফিডেন্সটা আমরা এবারও ধরে রাখি। ধন্যবাদ, শুভকামনা রইল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ ইন্টার কলেজ ক্রিকেট টুর্নামেন্ট চ্যাম্পিয়নশিপ 2023 পাওয়ার বাই অফিস অফ স্পোর্ট। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, যুক্ত থাকুন। আমরা চলে যাব কমিউনিটি বক্সে, যেখানে যুক্ত রয়েছেন লুৎফুর রহমান। সিয়াম, দুই টিমে দুইটা প্লেয়ার। সরি সরি, খেয়াল করি নেই। তুমি কই প্লেয়ার ধরো, আম্মু প্লেয়ার ধরবো কেন? 5টা 5:30 বাজে বের হচ্ছে। ও ধরতে পারবে কেন? কি দিয়ে ধরবো? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত আমন্ত্রণ জানাচ্ছি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ ইন্টার কলেজ ক্রিকেট টুর্নামেন্ট চ্যাম্পিয়নশিপ 2023 পাওয়ার্ড বাই অফিস অফ স্পোর্টস। কমিউনিটি বক্সে আবারও যুক্ত হয়ে গেছে আপনাদের সঙ্গে লুৎফুর রহমান। বাংলা ধারাভাষ্যে সবাইকে আবারও স্বাগত। এই মুহূর্তে দিনের ম্যাচ নাম্বার 8 নম্বর ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করছে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা, অপরদিকে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা যাত্রাবাড়ি ঢাকা। তবে টসে জয়লাভ করে বিএফ শাহিন কলেজ শুরুতেই ব্যাট করবার সিদ্ধান্ত জানিয়েছেন। তবে টি10 নিজেদেরকে প্রমাণ করবার জন্য উপযুক্ত রণাঙ্গন বলা যেতেই পারে। পরন্তু বিকেলে প্রাকৃতিক ফ্লাডলাইটের ঝলমলে আলোতে আমরা এআইইউবির প্লেগ্রাউন্ডে আরও একবার সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের অফিসিয়াল ফ্যান পেজ এআইবি ফ্যান পেজে স্ট্রিম করে লাইভ সম্প্রচার দেখছেন, তাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। অনেকেই যুক্ত রয়েছেন সেই সকাল থেকে আমাদের সঙ্গে, দেশ এবং দেশের বাইরে থেকে, সৌদি আরব থেকে, কাতার থেকে এবং ওমান থেকেও যুক্ত রয়েছেন আমাদের সঙ্গে। সবাইকে শুভকামনা আমাদের সঙ্গে যুক্ত থাকবার জন্য। ভাইয়া ইতিমধ্যেই দুজন ব্যাটার কিন্তু মাঠে প্রবেশ করেছেন। আমরা দেখতে পাচ্ছি একজন লেফট আর্ম ব্যাটার, তবে এখনো পর্যন্ত টিম লিস্ট আমরা পাইনি।
প্রথম বল, এবার কিন্তু সল্টে পেয়েছিলেন বল, দুর্দান্ত একটা লেফটেড পিক আপ শট। প্রথম বলেই 6টা হাঁকালেন বোলার আরিফকে, প্রথম বলেই একেবারে মাসুল গুনতে হলো 6টি রান। পরের বল যাচ্ছেন ওভার 2 উইকেট বল করলেন, গুড লেন্থ ডেলিভারি, স্টাম্পের উপর আলতো করে ফিক করেছেন, মিড উইকেটে ফিল্ডার রয়েছে সেখান থেকে যতক্ষণে রিপ্লাইটা দিলেন একবারের জন্য জায়গা পরিবর্তন, আরও একটি রান বাড়লো, দলীয় স্কোর 7 রান। বিনা উইকেটে এখনো পর্যন্ত বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা। দলীয় ক্যাপ্টেন শুভ স্ট্রাইকিং এ রয়েছেন, রাইট হ্যান্ডেড ব্যাটার। পরের বল এবার কিন্তু রাউন্ড উইকেট বল করলেন, তবে ওয়াইড হয়েছে, আরও একটু অতিরিক্ত থেকে রান আসলো, 8 রান। শুরুতেই টসে জয়লাভ করে ব্যাট করবার সিদ্ধান্ত নিয়েছেন বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা। আরিফ যাবেন পরের বলটি, রাউন্ড উইকেট বল করে থাকেন, যাচ্ছেন আরিফ, রাইট হ্যান্ডেড ফাস্ট মিডিয়াম বোলার। এবার কিন্তু ওভার উইকেট বল করলেন, তবে টার্নিং করে বল চলে গেল লেগ স্টাম্পের বাইরে। আম্পায়ার 2 হাত 2 দিকে প্রশস্ত করে বুঝিয়ে দিলেন, আম্পায়ার 2 হাত 2 দিকে প্রশস্ত করে বুঝিয়ে দিলেন হোয়াইট বল। পরের বল এবার কিন্তু ইয়র্কার লেন্থের ডেলিভারি ছিল, আরও একটি ডট বল। পরের বল এবার কিন্তু ব্যাটের মাঝ ব্লেডে লাগে, টপেজ হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত উইকেটটা ভাঙতে পারলেন না, অর্থাৎ ক্যাচটা লুফে নিতে পারলেন না। দলীয় সংগ্রহ আরও একটু বাড়লো, 10 রানে পৌঁছে গেল। পরের বল এবার কিন্তু একটা পুল করেছেন ডিপ মিড উইকেট দিয়ে সীমানার বাইরে। পরের বল ওয়ান্স এগেন অ্যাবসলুটলি ব্রিলিয়ান্ট পুল শটটা খেললেন মিড উইকেটের উপর দিয়ে সীমানার বাইরে। চমৎকার একটা ছয়ের মার উপহার দিলেন এবং সেই সাথে আরও একটি প্রথম ওভারের সমাপ্তি। 1 ওভার শেষে 20 রান, কোনো উইকেট না হারিয়ে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা। নতুন বোলার এসছেন বাইজিৎ এসছেন, লম্বা রান আপনি বল করে থাকেন। বাইজিৎ যাচ্ছেন, প্রথম বল ওভার উইকেট বল করলেন, গুড লেন্থের ডেলিভারি, আউটসাইড অফ স্টাম্প, জায়গায় দাঁড়িয়ে একটা কাট করলেন, তবে কাভারে দাঁড়িয়ে থাকা ফিল্ডার, শর্ট কাভারে দাঁড়িয়ে থাকা ফিল্ডার সেখান থেকে যতক্ষণে রিপ্লাইটা দিলেন একবারের জন্য জায়গা পরিবর্তন, 1টির বেশি রান পাবেন না। দলীয় সংগ্রহ একটু বাড়লো, 21 বিনা উইকেটে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা। রোহানের ব্যক্তিগত সংগ্রহ 17, অপরদিকে শুভ ব্যক্তিগত 2 রান নিয়ে খেলছেন। যাচ্ছেন পরের বল, এবার কিন্তু গুড লেন্থের ডেলিভারি, স্টাম্পের উপরে একেবারে বোল্ড, টাটকা একটি বোল্ড, কি বলবো এটাকে, দুর্দান্ত অ্যাকশন, গুড লেন্থের ডেলিভারি, সরাসরি বোল্ড, নিট অ্যান্ড ক্লিন বল। প্রথম উইকেটের পতন বিএফ শাহিন কলেজের জন্য একটা হৃদয় বিদারক দৃশ্য। বাইজিৎ তিনি কিন্তু এই মুহূর্তে প্রতিপক্ষের জন্য ত্রাসের কারণ হয়ে দাঁড়িয়েছেন। প্রথম উইকেটের পতন, 21 রান থেকে 16 রান, 5টি রানের মাইনাস, অপরদিকে 1টি উইকেটের পতন। নতুন ব্যাটার এসছেন চেজ নাম্বার 10 রিফাত হাসান, তিনি কিন্তু এসছেন, এই মুহূর্তে স্ট্রাইকে রয়েছেন রিফাত। বোলিং প্রান্তে
বল হাতে নিয়ে দাঁড়িয়ে বাইজিত দৌড় শুরু করলেন। বাইজিত পরবর্তী শিকারটি ঘর তোলবার জন্য এবার কিন্তু ঘুরলেন তো ডেলিভারি এবং বোল্ড কি দেখালেন, এটা প্রতিপক্ষের জন্য একেবারে ত্রাসের কারণ হয়ে দাঁড়িয়েছে বাইজিত। পরপর দু বলে দুটি বোল্ড, অ্যাবসলুটলি ব্রিলিয়ান্ট। নিজেকে প্রমাণ করবার জন্য এসেছেন, আসলেন, দেখলেন, যেন জয় করলেন। তবে হ্যাটট্রিক চান্স, এই জন্য বারবার মনে করিয়ে দিচ্ছে সেই পাকিস্তানের ওয়াসিম আকরামের কথা, বারবার মনে করিয়ে দিচ্ছে সেই বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুরের কথা এবং নড়াইল এক্সপ্রেস খ্যাত মাশরাফি বিন মুর্তজার কথা। বাইজিত কি চমক দেখাচ্ছেন দলের জন্য এবং হ্যাটট্রিক চান্সটা কি পারবেন সেটাকে কাজে লাগাতে, সেটা অবশ্য দেখার বিষয়। যাচ্ছেন বাইজিত, এবার কিন্তু ফুল টস ধরনের ডেলিভারি, একটা কাট এবং ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল পেরিয়ে সীমানার বাইরে। বাইজিত পরবর্তী বলটা করলেন, সেখানে অবশ্য গুড লেন্থের ডেলিভারি ছিল, যথেষ্ট পেসটাকে জেনারেট করেছিলেন। প্রায় 141 কিলোমিটার গতিবেগে বল করে থাকেন এই বাইজিত। পরবর্তী বল এবার কিন্তু ইয়ারকালান্তের ডেলিভারি, ভারী সুন্দর করে একটা ড্রাইভ করবার চেষ্টা, সেখানে অবশ্য খুব ভালোভাবে হয়নি, তবে যতটুকুই হয়েছে অত্যন্ত দ্রুত গতিতে আরও একটি রান কিন্তু তুলে নিলেন। তবে স্কোর লাইনটা বাড়লো 16টি রান তুলতে গিয়ে মূল্যবান দুটো উইকেটকে খোয়াতে হয়েছে বিএফ শাহিন কর্মীটোলাকে। অপরদিকে বাইজিত তিনি কিন্তু সফল বোলার বলা যেতেই পারে, বলতে না বলতে আরও একটু ওভারের সমাপ্তি, 2 ওভার শেষে 16 এবং এই 16টি রান তুলতে গিয়ে মূল্যবান দুটি উইকেটকে খোয়াতে হয়েছে। প্রথম বল আরিফের, এবার কিন্তু শার্ট প্রান্তে ডেলিভারি, বাউন্সার ছিল, তবে অফ স্টাম্পের অনেকটাই বাইরে। অফ স্টাম্পের বাইরের বল পুল করবার চেষ্টা করেছিলেন, সঙ্গত কারণেই ব্যাটের সম্পর্ক হয়নি, রানের সুযোগ নেই। আরও একটি ডট বল। ম্যাচ নাম্বার 8 প্রতিদ্বন্দ্বিতা করছে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা, অপরদিকে তামিরুল মিল্লাত। পরের বল ফুল লেন্থের ডেলিভারি ছিল, ফুল টস ছিল, সেখানে একেবারে অফ ড্রাইভ। লেফট একটা অফ ড্রাইভ, ম্যাক্সিমাম লগ অফের উপর দিয়ে সীমানার বাইরে। ফিল্ডাররা শুধু তাকিয়ে দেখলেন, কোনো কিছু করার ছিল না, কি করবেন, তাকানো ছাড়া আর কোনো কাজ ছিল না। আরিফ যাচ্ছেন পরবর্তী বল করবার জন্য, ওভার উইকেট বল করলেন, গুড লেন্থের ডেলিভারি, আবার অল স্টাম্পের বাইরে একটা গ্লান্স করে দিয়েছেন, বল চলে গেল লং লেগ পেরিয়ে সীমানার বাইরে, 4 রান। পরের বল এবার কিন্তু শার্ট লেন্থের ডেলিভারি, বাউন্সার ছিল, হুক শটটা খেলেন, লং লেগ পেরিয়ে সীমানার বাইরে। আরিফ পরের বল ওভার উইকেট বল করলেন, ইয়ারকালান্তের ডেলিভারি, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট। ব্যাটার কিন্তু তাকিয়েছিলেন শেষ মুহূর্তে, সে কি হলো বোঝার আগেই কিন্তু বোল্ড হয়ে গেলেন, নিট অ্যান্ড ক্লিন বোল্ড, পরিষ্কার বোল্ড। আরও একটি উইকেটের পতন বিএফ শাহিন কলেজ কুর্মিটোলার জন্য, এবং তার জায়গায় কি আসবে সম্ভবত প্লেয়ার লিস্টে যেটা দেখতে পেলাম সেটা নাবিল আসার কথা, তবে নাবিল আসবে কিনা সেটা অবশ্য দেখবার বিষয়। তবে এই মুহূর্তে আরও একটি উইকেটের পতন এবং 5টি রানের মাইনাস। আমাদের স্কোর বোর্ডের দায়িত্ব রয়েছেন নূরে আলম এবং শ্রদ্ধেয় আলম স্যার, তাদের জন্য শুভকামনা রইল, এবং সাহেব আলী, তাদেরকেও ধন্যবাদ জানাই। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের অফিস অফ স্পোর্টসের চমৎকার একটি আয়োজন, এক ঝাঁক স্বপ্ন সারথীদের সতীর্থ নিয়ে রিফাত হাসান যে চমৎকার আয়োজনটি করেছেন, সত্যি প্রশংসার দাবিদার, কিন্তু স্পেশালি থ্যাঙ্কস, তিনি অবশ্যই পাবার যোগ্য। যাই হোক, পরের বল এবার কিন্তু
রাউন্ড উইকেট বল করলেন, ডাউন দ্য পিচে এসে আবারও ডিফেন্স করবার একটা চেষ্টা, যতটুকু ডিফেন্স হয়েছে ঠিক ততটুকু থেকেই কিন্তু রানটা বের করে নিয়ে আসলেন নাবিল, এবং চমৎকার একটা সমঝোতা দু ব্যাটারের মধ্যেই আরও একটি রান বাড়লো। দলীয় স্কোর 3 উইকেট হারিয়ে 26। চলছে 3 ওভারের খেলা এবং সেই সাথে 3 ওভারের সমাপ্তি। 3 ওভার শেষে 26, 3 উইকেট হারিয়ে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা। নতুন বোলার এসছেন তারেক রহমান, প্রথম বল। এবার কিন্তু গুড লেন্থের ডেলিভারি, একটা পুল শট খেলবার চেষ্টা, স্কোয়ার লেগে ফিল্ডার দৌড় দিবেন কি দিবেন না, দোদুল্যমান ছিলেন কিন্তু ঠিক সেই অবস্থার সেই সুযোগটা কাজে কিন্তু লাগালেন। ধুকপাস করছিলেন যাবেন কি যাবেন না, রান নিবেন কি নিবেন না, সেই সুযোগটাই ফিল্ডার কিন্তু কাজে লাগালেন, একেবারে রান আউট করে সাজঘরে ফিরিয়ে দিলেন। একদিকে উইকেটের বিপর্যয়, অপরদিকে 5টি রানের বিপর্যয়, দুদিক থেকেই বিপর্যয়। 26 থেকে 21, উইকেটের 3 থেকে 4। কি হচ্ছে এসব? চতুর্থ ওভার খেলা চলছে, 4 উইকেট হারিয়ে 21 রান বিএফ শাহিন কলেজ কুর্মিটোলার জন্য। নতুন বোলার তিনি কিন্তু তারেক, এবং নতুন ব্যাটার এসছেন জিহাদ। তারেক যাচ্ছেন, এবার কিন্তু ইয়ার খেলাতে ডেলিভারি ছিল জায়গায় দাঁড়িয়ে, তো ডিফেন্স করলেন তারেক কর্তৃক ফিল্ডিং, অর্থাৎ বোলার কর্তৃক নিজেই ফিল্ডিং করলেন, রানের সুযোগ নেই। আরও একটি ডট বল। জিহাদ এখনো পর্যন্ত নন স্ট্রাইক প্রান্তে, স্ট্রাইকে রয়েছেন শুভ, ব্যক্তিগত দুরান নিয়ে খেলছেন। পরের বল, এবার কিন্তু হাঁটু করে একটা কাভার ড্রাইভ, যতক্ষণে কুড়িয়ে ফেরত পাঠালেন, একবারের জন্য জায়গা পরিবর্তন, আরও একটি রান বাড়লো, 22 রানে পৌঁছে গেল এবং শুভর ব্যক্তিগত সংগ্রহ 3। এই মুহূর্তে স্ট্রাইকে রয়েছেন নতুন ব্যাটার জিহাদ। পরের বল, গুড লেন্থের ডেলিভারি ছিল অফ স্টাম্পের বাইরে, সোজা ব্যাটে খেলেছেন এবং লগ অফে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে ক্যাচটা ধরা খেলো। কি করলেন এটা? তারেক রহমান তিনি যে বলটা করেছিলেন অফ স্টাম্পের উপরে, সেটা কিন্তু ক্যাচ তুলে দিল একেবারে লগ অফের ফিল্ডার মাহমুদুলের হাতে। আরও একটি উইকেটের পতন, সেই সাথে জিয়াদের উইকেটটি পড়ে গেল এবং সেই সাথে 5টি রানেরও বিপর্যয়। 22 রান থেকে 17, 4 উইকেট থেকে 5 উইকেট। আস্তে আস্তে উইকেট যত বাড়ছে রান তত কমছে। নতুন ব্যাটার এসছেন, কে এসছেন? মনসুর আলী। এবার কিন্তু ফুল টাচ ধরনের ডেলিভারি, আলতো করে গাইড করে দিয়েছেন, সেখানে কাভারে শর্ট কাভারে ফিল্ডার কুড়িয়ে ফেরত পাঠালেন। একবারের জন্য জায়গা পরিবর্তন, একটির বেশি রান পাবেন না। এবং পরের বল, এবার কিন্তু ইয়ার কলান্তে ডেলিভারি ছিল, ব্যাটটাকে চেপে ধরেছিলেন কোনোভাবে, তো শেষ পর্যন্ত কোনো রানের সুযোগ নেই। আরও একটি ডট বল, এরই মধ্য দিয়ে আরও একটি ওভারের সমাপ্তি। 4 ওভার শেষে 18, 5 উইকেট হারিয়ে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা। তবে অনেকেই কিন্তু যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে এখনো পর্যন্ত। সৌরভ বর্মন যুক্ত হয়েছেন, আব্দুল্লাল জুনাইদ যুক্ত হয়েছেন, বিলকিস বেগম রিনি যুক্ত হয়েছেন, শুভকামনা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। আমরা অভিনন্দন জানাই আপনাকে, আপনারা আমাদের সঙ্গে রয়েছেন। দেখতে থাকুন সরাসরি সম্প্রচার AIUB অফিস অব স্পোর্টসের ইন্টার কলেজ ক্রিকেট টুর্নামেন্ট চ্যাম্পিয়নশিপ 2023 পাওয়ার্ড বাই অফিস অব স্পোর্টসের প্রত্যেকটি প্রোগ্রাম দেখতে থাকুন, সঙ্গে থাকুন। শেখ সাদি এসছেন, নতুন বোলার। প্রথম বল রান আউট হওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু শেষ পর্যন্ত চমৎকার গতিসম্পন্ন দুই ব্যাটার, দারুণ বোঝাপড়ায়, দারুণ সমঝোতা একটি রান তুলে নিলেন এই মুহূর্তে। এই রানটি সুবাদে দলীয় সংগ্রহ 19। শেখ সাদি ওভারের দ্বিতীয় বলটি করবার জন্য যাবেন, চেজ নাম্বার 75, সাকিব আল হাসানের চেজ নাম্বারের সাথে মিল রয়েছে। যাই হোক, পরের বল, ওভার উইকেট বল করলেন, গুড লেন্থের ডেলিভারি, স্টাম্পের উপরে আবেদন উঠেছে, কোনো ধরনের কোনো ঝুঁকি নেননি, তবে সেই সাথে কোনো বিপর্যয় নয়।
এই মুহূর্তে স্ট্রাইকে রয়েছেন শুভ, ব্যক্তিগত 3 রান নিয়ে খেলছেন। পরের বল এবার কিন্তু গুড লেন্থের ডেলিভারি ছিল, টার্ন করে লেগ স্টাম্পের বাইরে চলে যায়, যে কারণে আরও একটি ওয়াইড বল, আরও একটি রান বাড়লো বিএফ শাহিন কলেজের জন্য। দলের যখন নাজেহাল অবস্থা, ঠিক সেই জায়গা থেকে দলকে টেনে তুলবার একজন খেলোয়াড়ের কিন্তু সেই সক্ষমতা রয়েছে। বলতে না বলতে আবার একটা ফ্লিক, মিড উইকেটের ফিল্ডার থ্রোটা করেছেন, তবে তার আগে পৌঁছে গেলেন। আরও একটি রান দলের জন্য, 21 রান। বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা টসে জয়লাভ করে তারা কিন্তু ব্যাট করবার সিদ্ধান্ত নেয়। যাচ্ছেন শেখ সাদি, এখন উইকেট বল করলেন লেগ স্টাম্পের বাইরে, ওয়াইড বল, এবং মনসুর রয়েছেন এই যাত্রা স্ট্রাইকে। পরের বল আলতো করে একটা ড্রাইভ করলেন, তবে রান আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। কি হয়, আমাদের সেকেন্ড আম্পায়ার, ফিল্ড আম্পায়ার, তিনি কিন্তু জানিয়ে দিলেন নট আউট, সময়োচিত সিদ্ধান্ত বলা যেতেই পারে। অত্যন্ত অভিজ্ঞ দুজন আম্পায়ার, দেখে শুনে চুলচেরা বিচার বিশ্লেষণ করে প্রত্যেকটি সিদ্ধান্ত যেখানে নিচ্ছেন সেখানে সময়োচিত সিদ্ধান্ত বলা যেতেই পারে। তবে আমাদের রেফারি আম্পায়ারিং জগতের বিস্ময়কর এক একটি নাম, বিশুদ্ধ এক একটি নাম, সাইমন এবং ছোটন রয়েছেন। যাচ্ছেন শেখ সাদি, ওভার পরে বল, ওভার 2 উইকেট বল করলেন, শর্ট অফ লেন্থের ডেলিভারি, বাউন্স, আর জায়গায় দাঁড়িয়ে একটা হুক শট, বল চলে গেল অবশ্য স্কোয়ার লেগের উপর দিয়ে সীমানার বাইরে। পরের বল এবার কিন্তু অফ স্টাম্পের বাইরে, গালিতে ফিল্ডার ছিল, সেখান থেকে যতক্ষণে রিপ্লাইটা দিলেন একবারের জন্য জায়গা পরিবর্তন। বলতে না বলতেই এবং বলতে না বলতে আরো একটি ওভারের সমাপ্তি। 5 ওভার শেষে 30, আর 30টি রান তুলতে গিয়ে মূল্যবান 5টি উইকেটকে খোয়াতে হয়েছে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলাকে। নতুন বোলার এসছেন, বাইজিত এসছেন, 6 রানে 2টি উইকেট নিয়েছেন। প্রথম বল, এবার কিন্তু প্রথম বলে বোল্ড, নিড এন্ড ক্লিন বোল্ড। তবে বাইজিতের এই উইকেট শিকারের পর যে সেলিব্রেশনটা রয়েছে, অসম্ভব সুন্দর সেলিব্রেশন, ক্রিশ্চিয়ানো রোনালদোর কথা মনে করিয়ে দিচ্ছিল এই বাইজিতের এই সেলিব্রেশন। তবে উইকেট হান্টার বাইজিত, তাকে কিন্তু বেশ হাস্যোজ্জ্বল দেখাই যাচ্ছে, আর দেখা যাবেই বা না কেন, আসলেই উইকেট প্রতিপক্ষের জন্য একটা ত্রাসের কারণ হয়ে দাঁড়াচ্ছেন এই বাইজিত। 140 কিলোমিটার, কখনো বা 141 কিলোমিটার, কখনো না স্লোয়ার ডেলিভারি দিয়ে ব্যাটারকে একেবারে কুপকাত করে দিচ্ছেন। নতুন ব্যাটার এসছেন, সাগর এসছেন, স্ট্রাইকে রয়েছেন সাগর। বাইজিত যাবেন পরবর্তী শিকারটি ঘরে তোলবার জন্য, দৌড় শুরু করলেন বাইজিত। এবার কিন্তু ইয়র্কার লেন্থের ডেলিভারি, তবে শেষ পর্যন্ত ওয়াইড ইয়র্কার, ওয়াইড ছিল, এবং সেই সাথে থার্ড ম্যান গোলে বল বেরিয়ে গেল বাউন্ডারি লাইনের ওপারে। আরও একটি 4, ওয়াইডে 4, এবং সেই সাথে 5টি রান হবে, এবং 30-এর কোঠায় পৌঁছে গেল দলীয় স্কোর। বাইজিত যাচ্ছেন পরের বলটি করবার জন্য, ওভার 2 উইকেট বল করলেন, আবারও সাল্টে পেয়েছিলেন বল, ব্যাকফুটে এসে ডিফেন্স করলেন, একটির বেশি রান পাবেন না। আরও একটি রান, দলীয় স্কোরটা একটু বাড়লো, 31, 6 উইকেট হারিয়ে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা। বাইজিত পরবর্তী শিকারটি ঘরে তোলবার জন্য, তবে মনসুর আলী রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকে, লেফট আর্ম ব্যাটার। যাচ্ছেন পরের বল, আবেদন, তবে রান আউটের সম্ভাবনা, এবং সেই সাথে আরও একটি উইকেটের পতন, সেই সাথে 5টি রানের বিপর্যয়। 31 থেকে 26, 6 উইকেট থেকে 7 উইকেট, কি হচ্ছে? তবে নতুন ব্যাটার মাঠে ছুটে গেলেন মাহবুব আলম, তিনি কিন্তু মাহবুব হাসান,
বাইজিৎ পরের বল, এবার কিন্তু ফুল টস ডেলিভারি ছিল, স্টাম্পের একটা ড্রাইভ করেছিলেন, অফ ড্রাইভ, সেখানে অবশ্য যতক্ষণে কুড়িয়ে ফেরত পাঠালেন একবার, এর জন্য জায়গা পরিবর্তন করলেন। আর একটি রান বাড়লো 27, তবে 87টি রান তুলতে গিয়ে মূল্যবান 7টি উইকেটকে খোয়াতে হয়েছে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলাকে। বাইজিৎকে বলা যেতেই পারে উইকেট হান্টার, উইকেটের জন্য তিনি মাঠে আসেন, এই জন্য এমন এক অবস্থা প্রতিপক্ষের জন্য ত্রাসের কারণ। পরের বল ইয়র্কার লেন্থের ডেলিভারি ছিল, আলতো করে একটা ফ্লিক করেছেন, মিড উইকেটের ফিল্ডার, রান আউট হওয়ার সম্ভাবনা এবং আউট। অ্যাবসলুটলি ব্রিলিয়ান্ট। উইকেট হলো 7 থেকে 8, রান হলো 27 থেকে 22। কি করলেন, যে কথাটি বলছিলাম, প্রতিপক্ষের জন্য একটা টর্নেডো যার নাম বায়েজিদ, প্রতিপক্ষের জন্য একটা ত্রাসের নাম বায়েজিদ, একাই ধসিয়ে দিচ্ছেন প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপ। শেষ পর্যন্ত কি করবেন সেটা অবশ্য দেখবার বিষয়। তবে এখনো পর্যন্ত 8 উইকেট হারিয়ে 22 রান, চলছে 6 ওভারের খেলা। নতুন ব্যাটার এসছেন গালিব। এখনো পর্যন্ত বাইজিদের লাস্ট ওয়ান বল রয়েছে, একটি বল রয়েছে মাত্র, একটি বল থেকে কি পারবেন একটি উইকেট তুলে নিতে নাকি? গালিব এবার কিন্তু ফুল টস ডেলিভারি ছিল এবং সেই সাথে কোনো রানের সুযোগ নেই। আরও একটি ওভারের সমাপ্তি, 6 ওভার শেষে 22, 8 উইকেট হারিয়ে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ ইন্টার কলেজ ক্রিকেট টুর্নামেন্ট চ্যাম্পিয়নশিপ 2023 পাওয়ার্ড বাই অফিস অব স্পোর্টস। সপ্তম ওভার করবার জন্য তারেক রহমান এসছেন। তারেক, প্রথম বল ওয়াইড, আরো একটি রান বাড়ল। অনেকে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, আব্দুল্লাহ আল জোনায়েদ যুক্ত হয়েছেন, বিলকিস বেগম রিনি যুক্ত হয়েছেন, খালিদ তাইফ যুক্ত হয়েছেন, সাকিব আল হাসান যুক্ত হয়েছেন এবং সাকিবুল আলম সানি তিনিও যুক্ত হয়েছেন। সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এবং সরাসরি সম্প্রচার দেখার জন্য। সুন্দর সুন্দর কমেন্টস করছেন এবং অভিনন্দন জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের এই AIUB'র প্রোগ্রামগুলো, এবং সবগুলো প্রোগ্রামে সংযুক্ত থাকবেন সেটাই প্রত্যাশা করছি, এবং বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে আপনি নিজেও দেখতে পান এবং অপরকেও দেখার সুযোগ করে দেবেন। যাই হোক, পরের বল এবার কিন্তু নো হবে এবং নো বল এবং ফ্রি হিট, ব্যাটারের জন্য একটা বাড়তি পাওনা ফ্রি হিট। গালিব, পরের বল তারেক, এবার কিন্তু গুড লেন্থের ডেলিভারি ঠিক মতোই কিন্তু কাজে লাগিয়েছেন, ডাউন দ্য পিচে এসে আবারও একটা ফ্লিক শট, মিড উইকেট পেরিয়ে সীমানার বাইরে, 6 রান। পরের বল এবারও কিন্তু একটা ফ্লিক করেছিলেন, ডিপ মিড উইকেটে ফিল্ডার রয়েছে, সেখান থেকে যতক্ষণে কুড়িয়ে ফেরত পাঠালেন, একবারের জন্য জায়গা পরিবর্তন, 37, 8 উইকেট হারিয়ে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা। পরের বল এবার কিন্তু শর্ট অফ লেন্থের ডেলিভারি লেগ স্টাম্পের বাইরে, তবে আরও একটি ওয়াইড বল, আরও একটি রান বাড়লো, 37-এর পরিবর্তে 38, রানের চাকাটা একটু একটু জন্য ঘুরে চলছে। শেষ পর্যন্ত কতটি রান তুলতে পারেন সেটা অবশ্য দেখবার বিষয়। যাচ্ছেন তারেক, পরের বল ওভার দ্য উইকেট বল করলেন, গুড লেন্থের ডেলিভারি আউটসাইড অফ স্টাম্প, একটা ড্রাইভ করেছিলেন কিন্তু ব্যাটে বলে সম্পর্ক হয়নি, রানের সুযোগ নেই। আরও একটি ডট বল, T10 কিংবা T20-র মধ্যে এক একটি ডট বল যেন একটা মহামূল্যমানের। যাই হোক, তারেক তিনি কিন্তু নিজেকে প্রমাণ করবার জন্য এসছেন এবং শেষ পর্যন্ত খুব প্রমাণ করতে পারবেন কিনা। পরের বল ওভার দ্য উইকেট, আবার শর্ট অফ লেন্থের ডেলিভারি, 126 কিলোমিটার পার আবার গতিতে বল করেছেন, একটা স্লোয়ার ডেলিভারি ছিল কিন্তু সেই ভুলটা করলেন। অফ স্টাম্পের বাইরের বল, অফ ড্রাইভে খেললেন, বল চলে গেল লগ অফের ফিল্ডার, তার হাতে ক্যাচ, সরাসরি ক্যাচ আউট হয়ে পেভিলনে, এবং আরও একটি উইকেটের পতন। গালিব চলে গেলেন
এবং সেই সাথে বলটা যে তুলে দিলেন, ক্যাচটা লুফে নিলেন মাহমুদুল, তিনি কিন্তু একবারের জন্য ভুল করবার সুযোগ দিলেন না, ভুলটা করার কোনো অপশনই রাখলেন না। গালিব চলে গেলেন প্যাভিলিয়নে। নতুন ব্যাটার এসেছেন ফাহিম, আরও একটি উইকেটের পতন, 9 উইকেট হারিয়ে 33 রান। লেগ স্টাম্পের বাইরে, হোয়াইট বল, তারেক, অ্যানাদার হোয়াইট। তবে তারেকের মুন্সিয়ানা কিন্তু বলা যেতেই পারে, পরপর কয়েকটি ওয়াইড দিলেন, তারপর আলতো করে একটা কাটার দিলেন, সেটা কিন্তু একেবারে তুলে দিলেন লগ অফের ফিল্ডারের হাতে। পরের বল, এবার শর্ট অফ প্লান্তে ডেলিভারি আউটসাইড অফ স্টাম্প, জায়গায় দিলে একটা স্লাইস, তবে ডিপ থার্ড ম্যানে ফিল্ডার রয়েছে, আউটার এজ হয়ে বল চলে যায় থার্ড ম্যানে। সেখান থেকে যতক্ষণ রিপ্লাইটা দিলেন, একবারের জন্য জায়গা পরিবর্তন, আরও একটি রান আসলো। তারেক লাস্ট বল, ষষ্ঠ ওভারের শেষ বলটি করবেন তারেক। ওভার উইকেট বল করলেন, গুড লেন্থের ডেলিভারি ডাউন দ্য পিচে, এসে আবারও কি করলেন, এটা নিশ্চিত রান আউট। দূর থেকে ডিরেক্ট হিট, ডিরেক্ট শুট, একেবারে ডিরেক্ট থ্রোর মাধ্যমে সরাসরি স্টাম্পকে ঘুরিয়ে দিলেন এবং সেই সাথে 10 উইকেটকে পরাজিত করলেন। 10 উইকেটকে এই মুহূর্তে ফেলে দিলেন। 10 উইকেট হারিয়ে 35 থেকে কত আসবে সেটা অবশ্য দেখার বিষয়। তবে প্রথম ইনিংসে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা তারা কিন্তু টসে জয়লাভ করে ব্যাট করবার সিদ্ধান্ত নিয়েছিলেন বটে, শেষ পর্যন্ত সবকটি উইকেট হারিয়ে 30 রান থেকে আরও একটি উইকেটের পতন হয় এবং সেখান থেকে 5টি রান মাইনাস হয়। সে কারণেই তারা কিন্তু 25 রান করতে সমর্থ হয়, অর্থাৎ 26 রানের টার্গেট। তামিরুল, মিল্লাত, কামিল, মাদ্রাসা, যাত্রাবাড়ি, ঢাকা, তারা কি পারবে শেষ পর্যন্ত 26টি রানের যে টার্গেট সেটা পূরণ করতে, অ্যাচিভ করতে কি পারবে তারা? সমর্থিত দর্শক যারা আকাশচুম্বী স্বপ্ন নিয়ে আসছেন তাদের প্রিয় দলের জয় দেখবেন বলে। তবে দুঃখিত, 21 রয়েছে, 25 থেকে পরপর দুটি উইকেট, 31 থেকে পরপর দুটি উইকেটের পতন হয়, যে কারণে 31 থেকে 21 রানে চলে আসে। যাই হোক, 20 রানে চলে আসে, 30 থেকে 21 রানের একটা টার্গেট রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তবে খুব বড় একটা স্কোর নয়, তবে যেহেতু এখানে রানের একটা মাইনাসের ব্যাপার রয়েছে, অর্থাৎ একটি উইকেটের পতন হলে 5টি রান মাইনাস, সেই ক্ষেত্রে 21 রানে হতে পারে পাহাড় সমান টার্গেট, যদি অবশ্য বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা তারা অবশ্য ভালো বল করতে পারেন, ব্যাটারদের বেঁধে রাখতে পারেন এই 21 রানের মধ্যেই। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন পরন্ত বিকেলে প্রাকৃতিক ফ্লাডলাইটের ঝলমলে আলোতে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ ইন্টার কলেজ ক্রিকেট চ্যাম্পিয়নশিপ 2023 পাওয়ার্ড বাই অফিস অফ স্পোর্টস। এক ঝাঁক স্বপ্ন সারথীদের সতীর্থ নিয়ে সঙ্গে নিয়ে চমৎকারভাবে এই আয়োজন করেছেন অফিস অফ স্পোর্টসের কর্ণধার রিফাত হাসান। স্পেশালি থ্যাঙ্কস কিন্তু তাকে জানাতেই হচ্ছে। ইট পাথরের এই শহরের ফাঁকে এক টুকরো সবুজের সমারোহ আরও একবার যেন মনে করিয়ে দিচ্ছে চিরসবুজ এই ক্যাম্পাস AIUB আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ। অসম্ভবকে যেন সম্ভব করে দেখিয়েছেন, সবুজের ছোঁয়ায় প্রাণবন্ত করে তুলেছেন এই সবুজের ক্যাম্পাসকে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা তারা মাঠে প্রবেশ করেছেন এবং শেষ মুহূর্তে মিনি কনফারেন্সটা কিন্তু সেরে নিচ্ছেন। আমার মনে হয় স্কুল লাইনে একটু চেঞ্জ হতে পারে কিছুটা। যে কথাটি বলছিলাম, আমাদের স্কোর বোর্ডে একটু প্রবলেম হচ্ছিল, কারণ অনেক দূর থেকে দেখছিলেন তারা, যে কারণে ভুলটা সংশোধন হলো। 21 নয়, 26 রানের টার্গেট। 26টি রান পারবেন কি তামিরুল, মিল্লাত অ্যাচিভ করতে, সেটা অবশ্য দেখবার বিষয়। যদি পারেন তাহলে বিজয়ের বন্দরে তারাই নম্বর ভিড়াবেন, নিঃসন্দেহে বলা যেতেই পারে। নতুন দুজন ব্যাটার ডেবু করিয়েছেন এই মুহূর্তে।
মাহমুদুল রয়েছেন স্ট্রাইকে, নন স্ট্রাইক প্রান্তে মোকাররম। তবে বোলার হিসেবে যিনি আছেন দাঁড়িয়ে লং রেঞ্জে লম্বা রান আপ নিয়ে সাগর। প্রথম বল, এবার কিন্তু সারা প্রান্তের ডেলিভারি, বাউন্সার ছিল, বাউন্সার বলকে একেবারে পুল করে মিড উইকেটের উপর দিয়ে সীমানার বাইরে। গ্রেট সিক্স, লং রেঞ্জের একটা সিক্স ছিল, প্রায় 84 মিটার দূরত্বেই অবস্থান করছিল এই ছক্কার শেষ প্রান্তটি। পরের বল আবার কিন্তু শর্ট প্রান্তের ডেলিভারি, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট, আবারও ফুল শট, মিড উইকেট পেরিয়ে সীমানার বাইরে, আবারও 6, পরপর দুটি 6-এর মার। প্রথম দুটি লিগেল বল থেকে দুটি 6, তৃতীয় বল থেকে আরো একটি ক্যাচ, প্রথম উইকেটের পতন। 12 থেকে 7, উইকেট সংখ্যা বাড়বে, রান কিন্তু কমবে, দুদিক থেকে পরাজয়। ক্রিকেট হচ্ছে গৌরবময় অনিশ্চয়তার খেলা, যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতির পরিবর্তন ঘটতে পারে, যে কোনো নাটকীয়তার পরিবর্তন ঘটে যেতে পারে। এটাই হচ্ছে ক্রিকেট, আর এটাই হচ্ছে ক্রিকেটের সৌন্দর্য। আর একটি উইকেটের পতন, প্রথম উইকেটের পতন, একেবারে খেলা চলছে 7 রান, 1 উইকেট হারিয়ে তামিরুল মিল্লাত, কামিল মাদ্রাসা, যাত্রাবাড়ি, ঢাকা। নতুন ব্যাটার এসছেন মির নাবিল, এসছেন চেস নাম্বার 99, রাইট হ্যান্ডেড ব্যাটার, বোলার সাগর। তবে প্রথম একটি উইকেটের পতন ঘটিয়েছেন সাগর। যাচ্ছেন পরের বল, এবার কিন্তু রাউন্ড উইকেট বল করলেন, শর্ট অফ লেন্থের ডেলিভারি, আউটসাইড আউট স্টাম্প, তবে অ্যাভয়েড হয়েছে সেটা। আরও একটি রান বাড়লো, 7-এর জায়গায় 8টি রান হলো। মির নাবিল তিনি কিন্তু মোকাবেলা করবেন সাগরকে। পরের বল আবার শর্ট অফ লেন্থের ডেলিভারি, আউটসাইড অফ স্টাম্প, জায়গায় দাঁড়িয়ে একটা স্লাইস। কি করলেন এটা! হতাশার গহীন সাগরে নিজেকে যেন ঠেলে দিলেন, চেষ্টা করেছিলেন একটা স্লাইস করবেন, কিন্তু শেষ পর্যন্ত ব্যাকওয়ার্ড পয়েন্টে দাঁড়ানো ফিল্ডারের হাতে ক্যাচটা তুলে দিলেন। 7-8 রান থেকে 3 রানে চলে আসলেন। তবে আরও একটি উইকেটের পতন, সাগরের কিন্তু হ্যাট্রিক চান্স। এবার আরও এক নাবিল, অর্থাৎ মির নাবিল চলে গেলেন, এবার ব্যাটার এসছেন নাবিল। হ্যাট্রিক চান্স রয়েছে, উইকেট যত বাড়বে রানের সংখ্যা তত কমবে, এটাই ক্রিকেট। T10, পরবর্তী বল, যাচ্ছেন সাগর, শর্ট প্লেন্থে ডেলিভারি, আউটসাইড অফ স্টাম্প, জায়গায় দাঁড়িয়ে একটা কাট করবার চেষ্টা, কিন্তু ব্যাটে বলে সম্পর্ক হয়নি, রানের সুযোগ নেই। আরও একটি ডট বল, জিততে হলে করতে হবে 26টি রান, যদি এর মধ্যে উইকেট পড়ে যায় তাহলে 5টি করে রান মাইনাস হতে থাকবে। শেষ পর্যন্ত সেই রান কোথায় গিয়ে দাঁড়ায় সেটা অবশ্য দেখবার বিষয়। সাগর লম্বা রান আপনি শোয়েব আক্তারের মতো লম্বা রান আপনি বল করে থাকেন। যাচ্ছেন সাগর, পরের বল, ওভার দ্য উইকেট বল করলেন, জায়গায় দাঁড়িয়ে একটা লেফট টপ ড্রাইভ, লগ অফের উপর দিয়ে সীমানার বাইরে। আম্পায়ার সাইমন 2 হাত উঁচু করে বুঝিয়ে দিলেন, গ্রেট 6। অনেকেই যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে। শুভ যুক্ত হয়েছেন, সাদাব দেওয়ান যুক্ত হয়ে গেছেন, আব্দুল্লাল জুনাইদ যুক্ত হয়েছেন, আবারও যুক্ত হয়েছেন শাহরিয়ার খান সোহাগ যুক্ত হয়েছেন, সাকিব আল হাসান যুক্ত হয়েছেন, আরও অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। সাকিবুল আলম সানি তিনিও কিন্তু যুক্ত হয়েছেন। সরাসরি সম্প্রচার দেখছেন, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
বেশি বেশি শেয়ার করে দেবেন, আপনি নিজেও দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দ্বিতীয় ওভার করবার জন্য এসেছেন নাবিল। এই মুহূর্তে বল করবার জন্য নাবিল দ্বিতীয়বার অবশ্য একটি বল করেছেন। দ্বিতীয় বলটা করবার জন্য দৌড় শুরু করলেন, মোকাবেলা করবেন আরেক নাবিল, নাবিল টু নাবিল। পরের বল এবার কিন্তু যথেষ্ট পেসটাকে জেনারেট করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত থার্ড ম্যান ফিরে সীমানার বাইরে সেই গতিময় বলটা ধরে রাখতে পারলে না। প্রায় 139 কিলোমিটার গতি সম্পন্ন বল ছিল, যেটাকে শেষ পর্যন্ত থার্ড ম্যান আর ধরে রাখতে পারলে না। বল চলে গেল বাউন্ডারি লাইনের উপরে, 4 রান। অতিরিক্ত থেকে আরও 4টি রান আসলো, দলীয় স্কোর 15। 2 উইকেট হারিয়ে চলছে 2 ওভারে খেলা। যাবেন নাবিল পরবর্তী শিকারটি ঘরে তোলবার জন্য। দৌড় শুরু করলেন নাবিল, ডান হাতি ফাস্ট বোলার। আবারও গুড লেন্থের ডেলিভারি ছিল, একটা ফ্লিক, তবে শেষ মুহূর্তে এসে কি করলেন, বল চলে গেল ডিপ এক্সট্রা কাভারে। সেখান থেকে ক্যাচটা উঠেছিল বটে, দৌড়ে সে কাভারে দিলেন, ঝাঁপিয়ে পড়ে শেষ রক্ষাটি করলেন, অর্থাৎ উইকেটটা তুলে নিলেন। নাবিলের উইকেট, মূল্যবান একটি উইকেট। আরও একটি উইকেটের পতন, 3 উইকেট হারিয়ে 15 থেকে 10 রানে নেমে আসলো অবশ্য তামিরুল মিল্লাত। তবে এই মুহূর্তে উইকেট হান্টার নাবিল, নাবিলকে বুঝিয়ে দিলেন আমি নাবিল, তোমার জন্য বিপজ্জনক, সেটাই যেন করে দেখালেন। নাবিল চলে গেলেন বাউন্ডারির অর্থাৎ গ্যালারিতে, অপরদিকে নাবিল পরবর্তী বল করার জন্য দাঁড়িয়ে রয়েছেন। নতুন ব্যাটার এসছেন, ডান হাতে ব্যাটার নাবিল বাইজিৎ। নাবিল পরের বল এবার কিন্তু শর্ট প্লেতে ডেলিভারি ছিল, বাউন্সার ছিল, একটা পুল করবার চেষ্টা, ব্যাটে বলে খুব বেশি সংযোগ হয়নি, যে কারণে রানের সুযোগ নেই। আরও একটি ডট বল। স্কোর লাইন বলছে 2 ওভার খেলা চলছে, 2.4 পরের বল এবার কিন্তু শর্ট প্লেতে ডেলিভারি কিছুটা লো লেন্থের ছিল, আবার একটা ড্রাইভ করলেন, নন ড্রাইভ, লগনে দাঁড়িয়ে থাকা ফিল্ডার যতক্ষণে রিপ্লাইটা দিলেন ততক্ষণে রান নেওয়ার চেষ্টাই করলেন না। খুবই শান্ত স্বভাবের 2 ব্যাটার, দেখে শুনে প্রত্যেকটি পদক্ষেপ বুঝে শুনে যেন নিচ্ছেন। আসলে উইকেটের বিপর্যয় হচ্ছে, আস্তে আস্তে রানেরও বিপর্যয় হচ্ছে, যাচ্ছেন ওভারে শেষ বলটি করবার জন্য। এবার কিন্তু ওভার 2 উইকেট বল করলেন, আবার একটা ফুল শট, ডিপ মিডউইকেটের ফিল্ডার, সেখান থেকে রিপ্লাইটা দিলেন, রানের সুযোগ নেই। আরও একটি ডট বল। এই মুহূর্তে আরও একটি ওভারের সমাপ্তি, 2 ওভার শেষে 10 রান, 3 উইকেট হারিয়ে তামিরুল মিল্লাত, কামিল মাদ্রাসা যাত্রাবাড়ি। জিততে হলে করতে হবে 26টি রান, আর মাত্র 16টি রান বাকি আছে করবার জন্য। তবে এখনো পর্যন্ত 32টি বল পাবেন, অর্থাৎ 2 বলে 1 রান। এভাবেই যদি অন্তত তৃতীয়বারের প্রথম বল, সাগর এসছেন, প্রথম বলে 1টি রান। যথেষ্ট পেসটাকে জেনারেট করে থাকেন এই সাগর। পরের বল রাউন্ড উইকেট বল করলেন, তবে টার্ন করে অফ স্টাম্পের বাইরে, আরও একটি ওয়াইড, অ্যানাদার ওয়াইড, 12 রানে পৌঁছে গেল। আর মাত্র 14টি রান দরকার। শেষ পর্যন্ত কি পারবেন এই 14টি রান করতে? জিততে হলে করতে হবে 26 রান। এখনো পর্যন্ত 12, 3 উইকেট হারিয়ে 3 ওভার খেলা চলছে। যাচ্ছেন সাগর পরবর্তী বলটি করবার জন্য। রাউন্ড উইকেট বল করলেন, গুড লেন্থের ডেলিভারি, আউটসাইড অফ স্টাম্প, জায়গায় দাঁড়িয়ে একটা কাট করবার চেষ্টা, ব্যাটে বলে খুব ভালো সংযোগ করতে পারলেন না, যে কারণে রানের সুযোগ নিয়ে আরও একটি ডট বল।
তবে প্রতিপক্ষের জন্য এই সাগর ত্রাসের কারণ হয়ে দাঁড়াতে পারে। নিজের জাতকে চেনাবার জন্য, নিজের অস্তিত্বকে প্রমাণ করবার জন্য নিজেকে উজাড় করে খেলছেন এই সাগর। যাচ্ছেন পরের বল, উইকেট হান্টার সাগর। পরের বল এবার কিন্তু অনেকটা ইয়র্কার লেন্থে ডেলিভারি ছিল, দেখে শুনে খেলছেন, রানের সুযোগ নেই, আরও একটি ডট বল। পরের বল এবার কিন্তু ইয়র্কার লেন্থে ডেলিভারি আউটসাইড অফ স্টাম্প, জায়গায় দাঁড়িয়ে আবারও একটা ড্রাইভ করবার চেষ্টা, ব্যাটে বলে সম্পর্ক হয়নি, রানের কোনো সুযোগ নেই, আরও একটি ডট বল। স্ট্রাইকে রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকে রয়েছেন এই মুহূর্তে মোকাররম, নন স্ট্রাইক প্রান্তে বাইজিত। তবে বল করছেন এই মুহূর্তে অবশ্য সাগর। যাচ্ছেন পরের বলটা নিয়ে, ওভার উইকেট বল করলেন, ইয়র্কার লেন্থের ডেলিভারি। তবে বিকট একটা আওয়াজ হয়েছিল শেষ মুহূর্তে এসে, সেটা কিন্তু বুঝতে পারলেন নট আউট। তবে পরপর 4টি লিগেল ডেলিভারি, কিন্তু 4টি ডট ছিল, সেটা কোনো রান দেননি। বেশ টাইট বোলিং করে যাচ্ছেন, হিসেব করেই বল করছেন, একেবারে হিসেব করেই যেন এক একটা বল ফেলছেন। পরের বল সাগর, যাচ্ছেন ওভার উইকেট বল করলেন, উঠলেন তো ডেলিভারি করলেন, রানের সুযোগ নেই। আর একটি মাত্র বল যদি লিগেল ডেলিভারি দেন রান ছাড়া, তাহলে মেডিন ওভার পাবেন। তবে এখনো পর্যন্ত 5টি লিগেল ডেলিভারি, 5টি ডট বল। স্ট্রাইকে রয়েছেন এই মুহূর্তে মোকাররম। তবে একের পর এক উইকেটের বিপর্যয় হচ্ছে, সেই ক্ষেত্রে তারাও চাইছেন যেহেতু রান কম উইকেটটাকে ধরে রাখতে। পরের বল এবার কিন্তু ওয়াইড হয়ে গেল, লেগ স্টাম্পের বাইরে ওয়াইড, এবং আরও একটি রান বাড়ল 13, 3 উইকেট হারিয়ে। এবার কিন্তু ফুল টস ডেলিভারি ছিল, পুল করলেন স্কোয়ার লেগের উপর দিয়ে সীমানার বাইরে। মোকাররম যেন এটার অপেক্ষায় ছিলেন, সুযোগ পেলে একেবারে তুলোধুনা করে ছাড়বো করলেন বটে, সেটাই দেখালেন, এবং দলীয় স্কোর 19 রানে পৌঁছে গেল মোকাররমের হাত ধরে। আর মাত্র 7টি রান, শেষ পর্যন্ত কি পারবেন 7টি রান তুলতে এবং জয়ের বন্ধনে নোঙর ফেরাতে? বলতে না বলতেই আরও একটি ওভারের সমাপ্তি। 3 ওভার শেষে 19 উইকেট হারিয়ে তামিরুল, মিল্লাত, কামিল মাদ্রাসা, যাত্রাবাড়ি, ঢাকা। নতুন বোলার এসছেন, কে এসছেন? সম্ভবত মাহবুব এসছেন। দেখা যাক মাহবুব কতটুকু সফলতা অর্জন করতে পারেন দলের জন্য। তবে দলের যখন নাজেহাল অবস্থা, ঠিক সেই জায়গা থেকে টেনে তুলবার ক্ষমতা কিন্তু এক একজন খেলোয়াড়ের রয়েছে। প্রথম বল অনেকটা লো লেন্থের ছিল, তবে টার্ন করে ওয়াইডে সীমানার দিকে চলে যায়, বল চলে গেল ওয়াইডে, আরও একটি রান বাড়লো, 20 রানে পৌঁছে গেল তামিরুল মিল্লাত। আর মাত্র 6টি রান যদি করতে পারেন, অপরদিকে একের পর এক উইকেট যদি শিকার করতে পারেন, 5টি করে রান মাইনাস হতে থাকবে। যাচ্ছেন পরের বল, ওভার উইকেট বল করলেন, সারা আপনাদের ডেলিভারি, জায়গায় দাঁড়িয়ে একটা কাট করবার চেষ্টা, ব্যাটে বলে খুব ভালো সংযোগ হয়নি, যে কারণে রানের সুযোগ নেই। আরও একটি ডট বল এই মুহূর্তে। স্ট্রাইকে রয়েছেন বাইজিত, মোকাবেলা করবেন অবশ্য। শর্ট অফ লেন্থে ডেলিভারি, আউটসাইড অফ স্টাম্প, আবার একটা স্লাইস করবার চেষ্টা, ব্যাটে বলে সম্পর্ক হয়নি, রানের সুযোগ নেই। আরও একটি ডট বল। মাহবুব তিনি কিন্তু বেশ টাইট বোলিং করবার একটা চেষ্টা করছেন শেষ মুহূর্তে এসে। আর মাত্র 6টি রান দরকার, পারবেন কি? যাচ্ছেন মাহবুব ওভারের পরে বলটি করবার জন্য। আবারও শর্ট অফ লেন্থে ডেলিভারি, জায়গায় দাঁড়িয়ে একটা কাভার ড্রাইভ, আসলে আমাদের গ্যালারির কারণে অনেকটাই দেখা যাচ্ছিল না, এবং সেই সাথে আরও একটি উইকেটের পতন ঘটলো তামিরুল মিল্লাতের।
এইবার অবস্থা খারাপ হয়ে যাবে। বাইজি তিনি কিন্তু 5টি বল মোকাবেলা করেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে সে একটিও রান করতে পারেননি। তবে তার জায়গায় নতুন ব্যাটার এসেছেন, চেজ নাম্বার প্রথম খেলা এটা 73 সামির এসেছেন। দলের যখন নাজেল অবস্থা, পারবেন কি দলকে এই অবস্থা থেকে টেনে তুলতে, সেটা অবশ্যই দেখবার বিষয়। বোলার মাহবুব তিনি কিন্তু প্রস্তুত আরও একটি শিকার তোলবার জন্য ঘরে। সামির রাইট হ্যান্ডেড ব্যাটার। মাহবুব যাচ্ছেন পরের বল নিয়ে। গুড লেন্থের ডেলিভারি, জায়গায় দাঁড়িয়ে কি করেন, একটা সাইড শট, একটা কাট শট, বল চলে গেল ব্যাকওয়ার্ড পয়েন্টের অঞ্চলের উপর দিয়ে সীমানার বাইরে। অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট। দশ ওভার খেলার মধ্যে আরও একটি ওয়াইড হয়ে গেল। 10টি ওভার যদি ঠিকমতো খেলে যেতে পারেন, উইকেটকে বাঁচে, তাহলে অনেকগুলি রান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শেষ মুহূর্তে আর মাত্র 4টি রান দরকার, উইকেট রয়েছে হাতে 6টি। যাচ্ছেন মাহবুব পরের বলটি নিয়ে। এবার কিন্তু রাউন্ড উইকেট বল করলেন, ওয়াইড হয়েছে। অতিরিক্ত থেকে আরও একটি রান আসলো, 22-এর জায়গায় 23 হলো, আর মাত্র 3টি রান। তবে এই মুহূর্তে যদি আরও একটি উইকেটের পতন হয়, কি হবে ঘটনা? 23 থেকে 18 রানে নেমে আসবে। যাই হোক, মাহবুব শিকারটি ঘরে তোলবার জন্য মরিয়া হয়ে উঠেছে, উঠতেই হবে, এটাই ক্রিকেট। পরের বল হাটুকের একটা সুইপ শট খেলবার চেষ্টা, ব্যাটে বলে হয়নি, রানের সুযোগ নেই। আরও একটি ডট বল, তবে সেই সাথে আরও একটি ওভারের সমাপ্তি। 4 ওভার শেষে 23 রান, 4 উইকেট হারিয়ে তামিরুল, মিল্লাত, কামিল, মাদ্রাসা, যাত্রাবাড়ি, ঢাকা। নতুন বোলার এসছেন ফাহিম, মোকাররম রয়েছেন স্ট্রাইকে, নন স্ট্রাইক প্রান্তে রয়েছেন। বলতে না বলতেই আলতো করে একটা ফ্লিক স্কোয়ার লেগের উপর দিয়ে সীমানার বাইরে। অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট। এবং সেই সাথে অভিনন্দন রইল, জয়ের বন্দরে নোঙর ভিড়িয়েছে তামিরুল, বিল্লাত, কামিল, মাদ্রাসা, যাত্রাবাড়ি। অভিনন্দন রইল তামিরুল, মিল্লাতের জন্য, পাশাপাশি শুভকামনা রইল BAF শাহিন কলেজ কর্মীটোলার জন্য। সম্মানিত সুধী মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ ইন্টার কলেজ ক্রিকেট টুর্নামেন্ট চ্যাম্পিয়নশিপ 2023 পাওয়ার্ড বাই অফিস অফ স্পোর্টস। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সংযুক্ত থাকুন। ভাই ম্যান অফ দ্য ম্যাচ দিবে তো।
দ্য ম্যাচ মানে বঙ্গবন্ধু শেখ মুজিব।